স্টুডেন্ট, আজকে আমি কতগুলি প্রাণী এবং তাদের ভাষা সম্পর্কে আলোচনা করব। ইংরেজিতে প্রাণী এবং তাদের ভাষার নাম আলাদা আলাদা হয়। যেমন এখানে সিংহ, এই প্রাণীগুলি মোস্ট কমন, এগুলি খুব বেশি শুনতে পাওয়া যায়। তো এইসব প্রাণীর ভাষা যেমন সিংহ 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 লায়ন, সিংহর ভাষার নাম ড্যান, DEN, ড্যান। বার্ড পাখি, বার্ডের ভাষার নাম হচ্ছে নেস্ট। ডগ কুকুর, ভাষার নাম হচ্ছে ক্যানেল, KENNEL, ক্যানেল। হর্স ঘোড়া, হর্সের ভাষার নাম হচ্ছে স্টেবল, STABLE, স্টেবল। গরু কাউ, গরুর ভাষার নাম হচ্ছে শেড, SHED, শেড। স্নেক সাপ, সাপের ভাষার নাম হচ্ছে হোল, HOLE, হোল। স্পাইডার মাকড়সা, মাকড়সার ভাষার নাম হচ্ছে ওয়েব। তার মানে এই ভাষাগুলির বাংলা নাম না জানলেই হবে, এগুলি শুধু নাম মনে রাখলেই হবে। তো স্পাইডার হচ্ছে ওয়েব, WEB, ওয়েব। মাংকি বানর, ভাষার নাম হচ্ছে TREE, ট্রি। হানিবি হচ্ছে মৌমাছি, মৌমাছির ভাষার নাম হচ্ছে হাইভ, HIV, হাইভ। ক্যাট হচ্ছে বিড়াল, বিড়ালের ভাষার নাম হচ্ছে ক্যাটারি, CATTERY, ক্যাটারি। ডাক হাঁস, হাঁসের ভাষার নাম হচ্ছে পন্ড, POND, পন্ড। হ্যান মুরগি, ভাষার নাম হচ্ছে COOP, কুপ। তো আশা করি এই ভাষাগুলি বোঝা গেছে। এই সবটি ভাষার নাম, প্রাণীর নাম এবং তাদের ভাষার নাম সরাসরি মুখস্থ করে মনে রাখলে বেশি ভালো হবে, যাতে এগুলি পরবর্তীতে ব্যবহার করা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবে, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সুবিধা হয়। ধন্যবাদ।